সর্দি কাশি বাচ্চাদের একটা কমন প্রবলেম। আজ আমি এমন একটা হোম রেমেডি শেয়ার করব আপনাদের সাথে যেটা সর্দি কাশি থেকে প্রোটেক্ট করতে বাচ্চাদের সাহায্য করে। এখানে আমি 3 কোয়া রসুন সর্ষের তেলের মধ্যে দিলাম, জোয়ানটাও সর্ষের তেলের মধ্যে দিলাম। এরপর এই মিশ্রণটা আমি কিছুক্ষণ গ্যাসে ফুটিয়ে নেব। গ্যাসে বেশ কিছুক্ষণ ফোটানোর পর জোয়ান আর রসুনটা তেলের মধ্যে নিচে থিতিয়ে পড়বে। এই মিশ্রণটা আপনারা স্ট্রেনার করে ছেঁকে নিতেও পারেন, দিয়ে একটা শিশির মধ্যে তেলটা রেখে দিতে পারেন, কিংবা এই বোলটা সমেত রোদে রেখে দিতে পারেন। আমি সাজেস্ট করব এই পুরো মিশ্রণটাই রোদে রেখে দিতে, দিয়ে প্রতিদিন নিজের প্রয়োজন মতো মাখাতে। আর এই তেলটা সবসময় রাতে ঘুমাবার আগে মাখানো উচিত। এই তেলটা মাখানোর পর শরীরে মাখানোর পর শরীরটা অনাবৃত রাখা যাবে না, পুরো ঢেকে রাখতে হবে। এই তেল শরীরে গরম অনুভূতি দেয়, শরীরকে গরম রাখতে সাহায্য করে। এই সময় বাচ্চারা খুব অ্যাক্টিভ থাকে, তো পেশিতে শরীরে যে ব্যথা হলে এই ব্যথা সারিয়ে তুলতে সাহায্য করে। এই তেলটা সব বয়সী বাচ্চাদেরই মাখানো যেতে পারে, এমনকি বড়রাও এই তেলটা মাখতে পারে। শরীর গরম রাখতে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে, পেশিতে হাতে পায়ের ব্যথা সারতে সাহায্য করে। আমার চ্যানেল ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।